হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল এসবি বার্ডস এভিয়ারি। আজ তোমাদের রিকোয়েস্ট মতন ব্যাকটেরিয়াল অ্যান্ড ফাঙ্গাল ইনফেকশন নিয়ে ভিডিও বানাবো। তো তার আগে একটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক দিয়ে দাও। ভিডিওর কোন পার্টটা তোমাদের বুঝতে প্রবলেম হলো সেটা আমাকে কমেন্ট করে বলতে পারো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আরও তোমাদের বন্ধুবান্ধব বা পাখির যারা পোষে বা পুষবে ভাবছে তাদেরকে আরও বেশি করে শেয়ার করো, কারণ তাদেরও হেল্প হবে। তারাও তাদের পাখিকে সঠিক চিকিৎসা এবং সঠিক মেডিসিন দিতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি শুরু করছি। পাখিদের মধ্যে যে ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো কমনলি দেখা যায় সেটা আগে বলি। একটা পাখির শরীরে নর্মালি ব্যাকটেরিয়াল ইনফেকশান ছড়িয়ে পড়ে যখন পাখিটা উইক থাকে বা পাখিটা দুর্বল হয়ে থাকে। এছাড়াও পাখি যখন হাই স্ট্রেসে থাকে বা এনভায়রনমেন্টাল স্ট্রেস মানে পরিবেশগত সমস্যা, যেমন হিউমিডিটি বারবার আপ ডাউন করছে, এটা একটা পরিবেশগত সমস্যা। এই রকম টাইপের যেমন পরিবেশগত যে সমস্যাগুলো হয় বা টেম্পারেচার আপ ডাউন, এগুলো তো মানে বর্ষাকালে যেইটা বেশি হয় আর কি, এই জিনিসগুলো হিউমিডিটি আপ ডাউন করা, টেম্পারেচার আপ ডাউন করা। তো বর্ষাকালেই তোমরা ধরে রাখতে পারো ওই ব্যাকটেরিয়াল অ্যান্ড ফাঙ্গাল ইনফেকশানগুলো হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমি এখন ব্যাকটেরিয়াল ইনফেকশান নিয়েই কথা বলছি। তো যাই হোক, পাখিদের নর্মালি যে দুটো কমন ব্যাকটেরিয়াল ইনফেকশান দেখা যায় সেটা হলো এক স্টেফিলোকোকি, দুই স্ট্রেপ্টোকোকি। এই স্ট্রেপ্টোকোকি অনেকেই হয়তো নাম শোনেনি, কিন্তু এই দুটোই ব্যাকটেরিয়াল ইনফেকশান পাখিদের নর্মালি কমনলি হয়ে থাকে। এছাড়াও অনেক রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়, তো এইগুলো মেনলি বেশি হয়, তাই জন্য আমি তোমাদের এই দুটো নাম বললাম। তো তোমরা এই দুটো নাম সার্চ করেও দেখতে পারো যে এই দুটো নাম আমি সঠিক বললাম বা এই দুটো জিনিস পাখিদের হয় কি না, এদের সিমটম তোমরাও দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো তোমাদের পাখির ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে, তাহলে দেখবে যে তোমাদের পাখি খাওয়া কমিয়ে দিয়েছে, পাখির বডি ওয়েট কমে যাচ্ছে, পাখি ঝিম মারছে, এই টাইপের সিমটমগুলো দেখতে পাবে। তো ইনফেকশানটা শরীরে কোথায় আছে তার উপর এই যে আমি কারণগুলো মানে লক্ষণগুলো বললাম তার উপর ডিপেন্ড করে। যেমন ধরো ইনফেকশান যদি ফুসফুসে হয় বা মানে লাংস যেটা পাখিদের, তো ফুসফুসে হয় তাহলে শ্বাস নিতে প্রবলেম হবে, নাক দিয়ে জল বেরোবে, বা চোখের যদি ইনফেকশান হয়, ঠিক আছে, তাহলে চোখের আশেপাশে দেখবে চোখ দিয়ে জল কাটবে, এই প্রবলেমগুলো। যদি পেটে ইনফেকশান হয় তাহলে ডায়রিয়া হতে পারে, এই রকম মানে নর্মালি ব্যাপার। আমরা এইগুলোকে ছোটো ছোটো ব্যাপার ভাবি, কিন্তু এগুলোই হয়তো দেখা যায় লাস্টে গিয়ে ব্যাকটেরিয়াল ইনফেকশান। তো যাই হোক, মাথা ইনফেকশান যেমন হতে পারে, অনেক কিছুতেই অনেক জায়গাতেই ইনফেকশান হতে পারে। মাথা ইনফেকশান হলে কিন্তু পাখির খিঁচুনি আসতে পারে। তো যাই হোক, এই ব্যাকটেরিয়াল ইনফেকশানের ট্রিটমেন্টের জন্য যে মেডিসিনগুলো আমি বলে দিই একবার: অ্যাজিথ্রোমাইসিন, ডক্সিসাইক্লিন, এইসব অ্যান্টিবায়োটিক টাইপের ওষুধ ইউজ করতে হবে ব্যাকটেরিয়াল ইনফেকশানের জন্য। এবার আমি ফাঙ্গাল ইনফেকশান নিয়ে তোমাদের কিছু বলি। পাখির নর্মালি 5 রকমের ফাঙ্গাল ইনফেকশান হয়। তো এই ফাঙ্গাল ইনফেকশানগুলোর কারণগুলো তোমরা ভালো করে শুনে নাও। ওয়ান অফ দ্য মোস্ট হচ্ছে ইমিউনিটি সিস্টেম উইক হয়ে যাওয়া। একটি খাঁচায় অতিরিক্ত পাখি রাখা, মানে আমরা যেটা রানের কেজ বলি, ধরো নর্মালি আমি তোমাদের বোঝানোর জন্য বলছি যে ধরো নর্মালি 3-1.5 একটা কেজ আছে, সেক্ষেত্রে 8টা থেকে 10টা পাখি রাখার মতন উচিত। এবার তার জায়গায় তোমরা যদি 22, 25, 20 এরকম পাখি রাখছো, তো সেক্ষেত্রে পাখির একটা প্রবলেম হতে পারে। আর হতে পারে না, এটা অনেক কিছুই প্রবলেম হতে পারে না, এটা হয় একদম মাস্ট। তো যাই হোক, পাখি খাবারটা একটু হাই কোয়ালিটি দেওয়া, মানে পুষ্টিকর খাবার যেটাকে আমরা বলি। পাখির খাঁচার দাঁড় বা বসার জায়গা যেটা আছে সেইটাকে প্রায় পরিষ্কার রাখতে হবে, কেননা সেটায় পাখিটা পটি করতে করতে অনেকটা নোংরা হয়ে যায়। তো যাই হোক, আর পাখির ঘরের এয়ার পাসিং সিস্টেম মানে ভেন্টিলেশান একদম নিট অ্যান্ড ক্লিন রাখা, মানে ভেন্টিলেশান একদম, পাখির ঘরে যদি কোনো গন্ধ হয় বা গ্যাস হয় তাহলে কিন্তু খুব প্রবলেম হতে পারে এই ফাঙ্গাল ইনফেকশানের দিক থেকে বলছি। বা খুব গরম বা খুব ঠান্ডা পড়ছে, মানে বারবার হিউমিডিটি আপ ডাউন করছে সেই সময়, তো সেখানেও হতে পারে। এছাড়াও খুব এজ হয়ে গেলে, মানে বয়সজনিত কারণ যেটা। যাই হোক, তো পাখিদের ফাঙ্গাল ইনফেকশান হলে যেসব লক্ষণগুলো দেখা যায় সেগুলো ভালো করে নোটিস করে নাও। এক হচ্ছে গা ফুলিয়ে থাকা, ডায়রিয়া,
বডি ওয়েট কমে যাওয়া, বোরিংনেস, পাখির মধ্যে একদম বোরিংনেস চলে আসবে, ডাকাডাকি কমিয়ে দেবে। যাই হোক, পাখির পায়ে, ডানায়, ঠোঁটের গোড়া এই সব জায়গাগুলোয় দেখবে মোটা চামড়া তৈরি হচ্ছে আস্তে আস্তে, তো সেইগুলো আস্তে আস্তে বাড়তেও থাকবে। তো এইটা কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের ওয়ান অফ দ্য মোস্ট লক্ষণ যেটাকে বলি। তো যাই হোক, ফাঙ্গাল ইনফেকশন হলে স্কিনের কোনো ভালো মেডিসিন ইউজ করতে হবে তোমাদের। হিউম্যান অনেক স্কিন মেডিসিন পাওয়া যায়, সেগুলো তোমরা ইউজ করতে পারো। আর আমি নিজেও হিউম্যান মেডিসিনই ইউজ করি নিজের ফাঙ্গাল ইনফেকশন হলে। তো তোমরা সেটার নাম যদি জানতে চাও, আমি ভিডিওতে বলছি না, কারণ হিউম্যান মেডিসিন, এই কারণে আমি ভিডিওতে বলছি না। তো যাই হোক, তোমরা যদি সেইটার নাম জানতে চাও, আমি কমেন্টে তোমরা বলতেই পারো, কমেন্ট করে আমি তোমাদের বলে দেবো। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমি মোটিভেশন পাবো। আর পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দাও, যাতে আরও যেসব নতুন ভিডিওগুলো আসবে আমার, তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক করে দিও, ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করো, আরও বেশি বেশি লোকের হেল্প হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।